আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি জাহিদ আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। আজকে দেখাবো আমি আপনাদের কারো ফ্যান যদি জাম হয়ে যায় অথবা বিয়ারিং নষ্ট হয়ে যায়, কীভাবে নিজেরাই বাসায় বসে বিয়ারিংটি চেঞ্জ করবেন সেটাই দেখাবো। তো চলেন কীভাবে ফ্যান খুলবেন আপনি এবং বিয়ারিংটি বের করবেন এবং কীভাবে বিয়ারিংটি লাগাবেন সেগুলো আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফ্যান। তো ফ্যান খোলার আগে আমি একটু ভালো করে দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নতুন ফ্যান। তো ফ্যান খোলার আগে এই জিনিসটা খুলে নেবেন। এগুলো খুলে নিলে ভালো হয়, এগুলো না খুললে ভেঙে যাবে। তো দেখেন কি অবস্থা, বিয়ারিংয়ের গ্রিজগুলো পুড়ে কালো হয়ে গেছে এবং ময়লার মতো হয়ে গেছে। আমরা এই যে বের করে দিচ্ছি। তো বিয়ারিংটি সম্পূর্ণ জাম, এত পরিমাণে জাম যে ফ্যান একটু ঘোরানো সম্ভব হচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ময়লা বেরোচ্ছে ওর ভিতর থেকে, জং। তো ফ্যান খোলার আগে অবশ্যই আপনারা ক্যাপাসিটরের লাইন ডিসকানেক্ট করে নেবেন এবং এই লকগুলো সম্পূর্ণ খুলে নেবেন। তো আমরা ক্যাপাসিটরের লাইনগুলো খুলে নিচ্ছি। দেখেন ক্যাপাসিটরের ভিতরে তাবিজ ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। দেখেন আমরা এই ক্যাপাসিটরের লাইনগুলো ডিসকানেক্ট করে নিব। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবং ফেসবুক পেজ আছে আমাদের, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক পেজে ওই ভিডিও যাবে, আপনারা বিস্তারিত জানতে পারবেন ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজ হলো এসকে জাহিদ এইচডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক হচ্ছে এইচডি জাহিদ এসকে। তো সবাই ফেসবুকে ফলো করবেন এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন ফ্যানগুলো এইভাবে আগে দাগ দিয়ে নেবেন খোলার আগে। যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ফ্যানগুলো কীভাবে খুলি আমরা। তো নাটগুলো আগে এভাবে খুলে নেবেন। তো নাটগুলো একটু জাম জাম, তারপরেও আমরা খুলে নিয়েছি, কোনো সমস্যা নাই। আর একটি নাট বাকি আছে, অনেক দিন খোলা হয় না। তো সমস্যা নাই, আমরা নাট খুলতে পেরেছি। এখন নাট খোলার পরে করণীয় কীভাবে ফ্যান খুলবেন সেটা দেখেন আপনি, আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এই নাটগুলো খুলে নেবেন। নাট, এখানে একটি নাট থাকে এবং নাটের উপরে একটি লক থাকে, সেই লকগুলো খুলে নিতে হয়। তো এই পাশে দেখেন একটি লক আছে। তো একটি প্লাসের সাহায্যে লকটা টেনে বের করে নিতে হবে। তো লকগুলো বাঁকা করা, এই লকগুলো আগে সোজা করে তারপরে টান দিতে হয়। তো দেখতে পাচ্ছেন লকটি খুলে নিয়েছি। এখন আমরা এই ফ্যানটি খুলব এবং দেখাবো যে ফ্যান কীভাবে খুলতে হয়। তো এরকম বড় ধরনের 3টি নাট বোল্ট নেবেন। তো দেখেন খুব সুন্দরভাবে টাইট করে দিবেন। থ্রেডে লুজ রাখা যাবে না, লুজ রাখলে থ্রেড নষ্ট হয়ে যাবে।
তো এরকম সুন্দর করে টাইট দিয়ে নেবেন। আর অবশ্যই ফ্যানের বডিতে দাগ দিবেন, দেখেন আমি যেভাবে দাগ দিছি, এবং একটি হাতুড়ির সাহায্যে এরকম আস্তে আস্তে বাড়ি দিবেন এবং সমানে বাড়ি দিবেন। প্রত্যেকটা নাটের একই মাপের বাড়ি দেবেন। তো দেখেন ফ্যানগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে, কোনো সমস্যা নাই, ব্যস্ত হওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন একটু ফাঁক হয়েছে বডি, তো এইভাবে খুলে যাবে, টেনশনের কিছু নাই, এভাবে বাড়ি দিতে থাকবেন আস্তে আস্তে। তো দেখেন ফ্যানটা খুলে যাচ্ছে। তবে যদি বেশি টাইট মনে হয় আপনাদের, তাহলে একটু হিট দিবেন, একটু হিট দিলে তাড়াতাড়ি খুলে যায়। তা আমি এখানে আজকে হিট দিব না, আমি এভাবেই খুলে দিব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো দেখেন বেশ খানিকটা খুলে এসেছে, এভাবেই খুলে যাবে ফ্যান। একটু ধৈর্য ধরেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। অবশ্যই ফ্যানটা খুলে আমরা আপনাদের বিয়ারিং চেঞ্জ করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ফ্যান খুলে গেছে প্রায়। তো দেখেন এভাবে বডিটা আমরা খুলে নিয়েছি। এখন এই নাটটা প্লাস দিয়ে খুলে নেবেন। তো আমরা নাটগুলো খুলে নিচ্ছি প্লাস দিয়ে। তো একটু সময় লাগবে, এগুলা ব্যস্ত হলে হবে না, একটু ধৈর্য সহকারে কাজ করবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ধৈর্য সহকারে কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। যে কোনো কাজ করবেন খুবই সুন্দরভাবে করার চেষ্টা করবেন, একটু সময় নিয়ে করবেন। তো দেখেন আমরা কয়েলটি বের করে নিয়ে আসছি, এবং বিয়ারিংটি মেলা জাম হওয়ার কারণে ফ্যানের বডির সাথেই থেকে গেছে। তো দেখতে পাচ্ছেন। তো আমরা এই বিয়ারিংটি এখন খুলবো, বডি থেকে আলাদা করব, করে এখানে নতুন একটি বিয়ারিং লাগাবো। তো এই বিয়ারিংটা কীভাবে বের করব সেটা দেখবেন আপনারা। আমরা একটি পুলারের সাহায্য নিব। তো আমরা আজকে আপনাদের নিচের পার্টের বিয়ারিংটি চেঞ্জ করে দেখাবো। তো এই বিয়ারিং, উপরে বিয়ারিংটা ভালো আছে, যার কারণে আমরা আর উপরে পার্টটি খুলবো না, শুধু নিচের বিয়ারিংটা আমরা নষ্ট পেয়েছি। তো দেখেন নিচের এই বিয়ারিংটা আমরা পুলারের সাহায্যে খুলে নিব। তো এইভাবে নাটটা আটকিয়ে দিবেন, নাটটা টাইট দিয়ে দিলে বিয়ারিংটি লক হয়ে যাবে। এই পুলারের সাথে লক হয়ে গেলে এই পুলারে উঠাই নিয়ে আসবে বিয়ারিং। তো কীভাবে উঠাবে দেখেন। খুবই ইজি, আমার এটা নিজের হাতের বানানো পুলার। তো এই হাউজের ভিতর থেকে বিয়ারিং অনেক সময় বের করতে গেলে বিয়ারিং অনেক ঝামেলা হয়, বডি ছিদ্র করা লাগে, হিট দেওয়া লাগে। তো আমরা একটি ডাল রেঞ্চের সাহায্যে এরকম ঘুরাবো আস্তে আস্তে, এবং বিয়ারিংটি উঠে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন প্রিয় শ্রোতা আপনারা বিয়ারিংগুলো কীভাবে খুলতেছি আমরা। তো দেখেন এইভাবে ঘুরাবেন, আস্তে আস্তে বিয়ারিংটা উপরের দিকে উঠে আসতেছে। দেখেন দেখেন কতখানি বিয়ারিংটা উপরে উঠে আসছে। এভাবে বিয়ারিং বেরোয় চলে আসবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনি বেনা দিয়ে যদি আপনি হাতুড়ি দিয়ে টাকটুক দিয়ে বাড়ি দিয়ে বের করার চেষ্টা করেন, বডি ভেঙে যাওয়ার ভয় থাকে। কিন্তু আমরা দেখেন একটি পুলারের সাহায্যে বিয়ারিংটা কীভাবে বের করে নিয়ে আসছি। তো এইভাবে পুলার বানিয়ে নেবেন, নিজেরাও বানানো যায়, কোনো সমস্যা নাই। তো দেখেন এখন আমরা এই পুলার থেকে বিয়ারিংটা বের করে নিচ্ছি।
এই পুলারটা নিজেরাও বানানো যায়। একটি রয়্যাল বোল্ট দিয়ে আমি পুলারটি বানিয়েছি। আপনারা ইচ্ছা করলে এরকম একটা পুলার তৈরি করতে পারেন। তো দেখেন বিয়ারিংটা বের হয়ে গেল এবং বিয়ারিংটি অনেক জাম। এখন যে কাজটি করবেন, এই আর্মিচারটা সুন্দর করে বসায় নেবেন। ফ্যান সেট করার আগে অবশ্যই দেখবেন, এখানে দেখেন একটি দাগ দেখা যাচ্ছে ব্লু কালারের। এই দাগ সোজা আর্মিচারটি বসায় নেবেন। তো আর্মিচার যে পরিমাণে বসানো থাকে সেই পর্যন্ত একটি দাগ তৈরি হয়ে যায়। তো ফ্যান খোলার সময় অনেক সময় দেখা যায় যে আর্মিচারটা একটু উঁচু নিচু হয়ে গেছে। তো এইভাবে যদি আপনি ফ্যান সেট করেন, ফ্যান জাম হবে, ফ্যান ইজিভাবে সেট করতে পারবেন না। তো ফ্যান সেট করার আগে অবশ্যই এগুলো খেয়াল করবেন যে আর্মিচারটি অ্যাকুরেট জায়গায় আছে কি নাই। যদি না থাকে এগুলো সুন্দর করে বসাই দিবেন, তারপরে ফ্যান সেট করবেন। তো এক চান্সে ফ্যান সেট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখেন আমরা এই লেভেল পর্যন্ত বসাই দিছি, আর একটু বসানো যাবে। তো আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। অনেকেই ভাই কমেন্ট করছে যে ভাই আমরা বিয়ারিং সেট করতেছি, করার পরে ফ্যান বডি সেট হয় না, অনেক সময় জাম হয়, তা আমরা কীভাবে সেট করব ফ্যান? তো এইগুলো অনেক ভাই খেয়াল করেন না। আর্মিচারটা যদি এদিক ওদিক উঁচু নিচে থাকে কোনো রকম, তাহলে আপনার এই ফ্যান ঘুরবে না, জাম হয়ে যাবে। তো দেখেন বিয়ারিংটা আমরা বসাই দিচ্ছি। তো একটি হাতুড়ি দিয়ে এরকম আস্তে আস্তে বাড়িয়ে দেবেন, প্রয়োজনে একটি ছোট কাঠ ব্যবহার করবেন। তো আমরা একটি কাঠ দিয়ে আপনাদের দেখাচ্ছি। বিয়ারিংয়ের উপরে ছোট একটি কাঠ রেখে বাড়িয়ে দিবেন, বিয়ারিং জায়গা মতো চলে যাবে। দেখেন, তো বডির সাথে বিয়ারিংটি লাগানো শেষ। এখন আমরা ফ্যান সেট করে দেখাবো। তো আমরা এখন ফ্যান সেট করব, আপনারা একটু লক্ষ্য করে দেখেন কীভাবে সেট করি। তো দেখেন আমরা যে একটা দাগ দিয়েছিলাম, সেই দাগ অনুযায়ী এখন দাগ বরাবর সোজা করে আমরা বডিটি সেট করব। দেখেন, তো বডি সেট করার আগে অবশ্যই এরকম একটি বোল্ট লাগিয়ে দিবেন, তাহলে বডিটা ঘোরার সম্ভাবনা থাকে না, বডিটা ঘুরে যাবে না এবং নাটের জায়গাগুলো অ্যাকুরেট থাকবে। এরপরে আমরা ফ্যানটি উল্টিয়ে নিব। ফ্যানটি উল্টিয়ে আমরা এখানে একটি কাঠের সাহায্যে একটি হাতুড়ি দিয়ে বাড়ি দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান সেট করা হয়ে গেছে আমাদের। তো আমরা ক্যাপাসিটরের লাইনগুলো আগেই লাগিয়ে রেখেছিলাম, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমাদের উপরের পার্টে তো আর বিয়ারিং লাগানো হয় নাই, শুধু নিচে বিয়ারিং লাগিয়েছি। তাই আমরা উপরে আগেই কমপ্লিট করে রাখছি। তো দেখেন আমরা যে ফুলটি খুলেছিলাম সেটা লাগিয়ে দিচ্ছি। আমাদের ফ্যান সেট করা কমপ্লিট। তো আমরা এখন পাওয়ার কর্ডটি লাগিয়ে ফ্যান চালিয়ে দেখাবো আপনাদের, এবং আমরা নিজেরাও দেখব যে ফ্যানে কোনো সমস্যা আছে কিনা, কোনো শব্দ হয় কিনা, ইজিভাবে চলে কিনা। তো প্রিয় শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটি ভালোভাবে চলতেছে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।